নমস্কার বন্ধুরা, আমি শম্পা আর আমার ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তো আজকের ব্লগটি হচ্ছে এই যে বন্ধুরা, যে বর্ষার মরশুম শুরু হয়েছে আর এই বর্ষার মরশুমে ঠান্ডা গরমের যে একটা প্রভাব পড়েছে, এতে কিন্তু একটু ফ্লু ভাইরাস চারিদিকে কিন্তু ছড়াচ্ছে। এই সময় ঘরে ঘরে সর্দি, কাশি, জ্বর এই ধরনের সমস্যা কিন্তু ছোট থেকে বড় সবার মধ্যেই ভোগান্তিটা এসেছে। তো ডাক্তারি ওষুধ খাওয়ার পাশাপাশি আমরা যদি ঘরোয়াভাবে এই ধরনের একটা ড্রিঙ্ক বানিয়ে সন্ধ্যা সকাল খেতে পারি, তাহলে কিন্তু এটাতে আমাদের ইমিউনি সিস্টেমটাকে বুস্ট করে। এই রেসিপিটা আমার মায়ের। আমি যখন একদম ছোট ছিলাম তখন আমার মা আমাকে এইভাবে কিন্তু আমাদের ভাই বোনদেরকে করে দিত এবং আমরা খেতাম। ইভেন আমার মেয়ে যখন হয়, আমি কিন্তু আমার মেয়েকেও রেগুলারই খাওয়াই আর আমরাও কিন্তু খাই। সপ্তাহে অন্তত 1-2 দিন কিন্তু এইভাবে আমরা বাড়িতে করে খেয়েই থাকি। আর এই যখন ওয়েদার চেঞ্জের একটা ব্যাপার থাকে, এই সময় কিন্তু এই ধরনের একটা ড্রিঙ্ক করে খেলে কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। তো তার জন্য এখানে দেখলে আমি একদম গাছের ফ্রেশ তুলসী পাতা তুলে নিয়েছি হচ্ছে 1 টুকরো আদা, 1 টুকরো কাঁচা হলুদ, তেজপাতা, লং, গোলমরিচ আর হচ্ছে দারচিনি, আর নিয়েছি হচ্ছে মৌরি। তো মৌরি বন্ধুরা মুখের স্বাদের সঙ্গে সঙ্গে মৌরি কিন্তু জ্বরকে প্রিভেন্ট করতে খুব কাজে লাগে। এটা আমার বাবার কাছে কিন্তু শুনেছিলাম। আমার বাবা আমাদেরকে অনেক সময় মৌরি সেদ্ধ করে জলটাও কিন্তু খাওয়াতো। তো আগেকার দিনের এই ধরনের ঘরোয়া টোটকা কিন্তু প্রায়ই ব্যবহার করতো ঘরে ঘরে। তার জন্য কিন্তু আগের দিনের মানুষ বেশ সুস্থ সবল ছিল। কিন্তু বর্তমানে আমরা একদম ওষুধের উপরে ডিপেন্ড করে ফেলেছি বলে আমাদের কিন্তু একদম ইমিউনি সিস্টেমটা একদম দুর্বল হয়ে যাচ্ছে। তো দেখো, সমস্ত কিছুকে আমি রেডি করে নিয়েছি আর এখানে 1 গ্লাস জল আমি প্যানে বসিয়েছি। আর আদাটাকে আর হলুদটাকে কিন্তু থেতো করে নেব, এতে করে খুব ভালোভাবে জলের মধ্যে সেদ্ধ হবে। তো হ্যাঁ, যেটা বলছিলাম, আগেকার দিনের মানুষ কিন্তু এই ধরনের ঘরোয়া টোটকা, গাছগাছালি এগুলো খেয়ে কিন্তু নিজেদেরকে সুস্থ রাখতো আর তারা কিন্তু সুস্থও থাকতো। কিন্তু বর্তমানে ওষুধ আমাদেরকে এমনভাবে বশ করে ফেলেছে যে ওষুধ ছাড়া কিন্তু আমরা কিছু বুঝি না বলে কিন্তু আমরা ভালো হয়ে যাই ইনস্ট্যান্টলি, কিন্তু আমাদের ইমিউনি সিস্টেম কিন্তু দিনে দিনে খুব দুর্বল হয়ে পড়ছে। তো এই জন্য বন্ধুরা আজকের এই রেসিপিটা তোমাদের সামনে নিয়ে এসেছি। তো দেখো, জলটা গরম হয়ে গেছে আর দিয়েছি হচ্ছে তেজপাতা আর যা সমস্ত কিছু রেডি করে রেখেছিলাম সবগুলো কিন্তু এক এক করে এর মধ্যে দিয়ে দেব। তো এই ধরনের ড্রিঙ্ক যদি তোমরা বানিয়ে খাও, তোমরা দেখবে সর্দি, কাশি, জ্বর কিন্তু খুব সহজেই প্রিভেন্ট হবে। আর এটা ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা, এটা খেলে কিন্তু কারো কোনো প্রবলেম আশা করি হবে না। তো যদি কারো অ্যালার্জির সমস্যা বা আর কিছু থাকে, তো তারা কিন্তু একটু ডক্টরের পরামর্শ অবশ্যই নিয়ে নেবে, তারপরে কিন্তু ইউজ করবে। তো আমি খাই এবং আমার ফ্যামিলিতে সবাই খায়, তাদের কিন্তু কোনো রকম কোনো সমস্যা হয়নি বলে এই রেসিপিটা কিন্তু আমি তোমাদের সামনে আজকে নিয়ে এসেছি। তো দেখো, এটা খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর এটা ফুটে উঠলে গ্যাসটাকে কমিয়ে দিয়ে কিন্তু ঢাকা দিয়ে হালকা আঁচে এটাকে অনেকক্ষণ ধরে সেদ্ধ করতে হবে। এতে করে এর সমস্ত নির্যাস কিন্তু এই জলের মধ্যে চলে আসবে। এই জন্য গ্যাসটাকে একদম কমিয়ে দিতে হবে। এই যে দেখো, আমি খানিকক্ষণের জন্য এখানে ঢাকা দিয়ে দেব আর এবার খুব আস্তে করে এটাকে খানিকক্ষণ ধরে সেদ্ধ করে নেব। এটা সেদ্ধ হয়ে গেছে আর নামিয়ে আমি কিছুক্ষণ চাপা দিয়ে ছেড়ে দিয়েছিলাম। তো এটা অলমোস্ট ঠান্ডাও বলবো না আর গরমও বলবো না, একদম লিউক ওয়ার্ম যেটা বলে, তো লিউক ওয়ার্ম পর্যায়ে রয়েছে, মানে হালকা উষ্ণ ভাব যেটা। তো হালকা উষ্ণ আছে এখন। তো দেখো কালারটা কত সুন্দর হয়েছে আর সবগুলো কিন্তু বেশ সেদ্ধ হয়ে গেছে। এবার নেব হচ্ছে একটা কাপ, আর কাপের মধ্যে এখানে 1 কাপ ঢেলে নেব। তো দেখো ছেঁকে নিয়েছি আর এর মধ্যে দেব কিন্তু আমি মধু। তো দেখো কালারটাও খুব সুন্দর হয়েছে। আর এটা টেস্টলেস যদিও বা এটা কোনো টেস্টি জিনিস না, তো হেলদি জিনিস অবশ্যই। এটা কিন্তু আমাদের ইমিউনিটি বুস্ট করতে খুব সাহায্য করে। ছোট থেকে বড় সবাই এইভাবে করে খেতে পারো। তো
আজকের রেসিপিটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করো, আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো তার জন্য ক্ষমা প্রার্থী। তো এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে 1 চামচ মধু। তো ব্যাস, আমার এই হেলথ ড্রিঙ্কটা একদম রেডি হয়ে গেছে। তো এইভাবে কিন্তু সকাল সন্ধ্যা যদি ওয়েদার চেঞ্জের সিজনে তোমরা খাও তাহলে দেখবে খুব ভালোভাবে প্রিভেন্ট করবে। লাভ ইউ অল ফ্রেন্ডস, টেক কেয়ার, বাই বাই।